সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিউশন টেক ইউটিউব চ্যানেলের শুক্রবারের পিসি বিল্ড অফারে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে 4টি প্যাকেজ থাকবে শুক্রবারের অফার উপলক্ষে, এবং প্রতিটি প্যাকেজের সাথে আপনারা কিন্তু 300 টাকা দামের একটা ওয়াইফাই রিসিভার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। শুক্রবার পিসি বিল্ড করলেই আপনারা কিন্তু এই ওয়াইফাই রিসিভারটি ফ্রি পাবেন, কারণ পিসি চালাতে হলে বা পিসি ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই ইন্টারনেট কানেকশন দিতে হবে। আর অতীব জরুরি একটা রিসিভার কিন্তু আমরা ফ্রি দিচ্ছি প্রতিটি প্যাকেজের সাথে। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা 4টি প্যাকেজ রেখেছি, যার মধ্যে প্রথম প্যাকেজটি থাকবে মাত্র 8500 টাকার মধ্যে Core i5 থার্ড জেনারেশন প্রসেসর দিয়ে, আর দ্বিতীয় প্যাকেজটি থাকবে Core i7 4th gen প্রসেসর দিয়ে মাত্র 12000 টাকায়, আর তৃতীয় প্যাকেজটি থাকবে Core i5 8th জেনারেশন দিয়ে আপডেট একটা প্যাকেজ মাত্র 20500 টাকায়, আর সর্বশেষ প্যাকেজটি থাকবে রাইজেনের গেমিং একটি প্যাকেজ Ryzen 5 5600G প্রসেসর দিয়ে মাত্র 30500 টাকায়। 4টি প্যাকেজে কিন্তু ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে রেডি করার চেষ্টা করেছি, এবং মনিটর এবং কিবোর্ড মাউস কিন্তু আপনারা আলাদা পারচেজ করে নিতে পারবেন। তো দর্শক, এখান থেকে যে কোনো একটি প্যাকেজ নেওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের এই প্যাকেজগুলো আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সুবস্ত মার্কেট আইসিডি ভবনের 2য় তলায় 112 ফিউশন টেকে আসতে হবে এই প্যাকেজগুলো সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাবো। আজকের ভিডিওতে প্রথম যে প্যাকেজটি থাকবে, যেটা কিন্তু আমরা মাত্র 8500 টাকার মধ্যে রেডি করেছি। এখানে প্রসেসর হিসেবে থাকবে Core i5 থার্ড জেনারেশনের একটা প্রসেসর। এই প্রসেসর দিয়ে আপনারা বেসিক লেভেলের বা এন্ট্রি লেভেলের যে কাজগুলো রয়েছে, বিগিনার লেভেলের সমস্ত কাজ কিন্তু করতে পারবেন। অফিস আদালতের যে কাজগুলো রয়েছে, MS ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল, ডাটা এন্ট্রি, টাইপিং, এ ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। ফ্রিল্যান্সিং এর যে বেসিক কাজগুলো রয়েছে, এই ধরনের কাজগুলো আপনারা স্মুথ করতে পারবেন। আর এই প্রসেসরে 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আর এখানে যে কুলার ফ্যানটা থাকবে, হাইপার ব্র্যান্ডের একটা কুলার ফ্যান থাকবে। এই কুলার ফ্যানটা কিন্তু ভালো মানের একটা কুলার ফ্যান আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। আর 128GB SSD থাকবে, SATA SSD, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে 128GB এই SSD তে। এবং এই প্যাকেজের মধ্যে DDR3 1600 MHz এর 8GB র্যাম থাকবে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। অ্যাডাটা ব্র্যান্ডের 8GB র্যাম, 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এখানে যে আমরা মাদারবোর্ডটি রেখেছি, ইসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। এই 6 সিরিজের এই মাদারবোর্ডটিতে চাইলে পরবর্তীতে কিন্তু আপনারা Core i7 2nd gen অথবা Core i7 3rd gen পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। HDMI পোর্ট রয়েছে, HDMI পোর্ট সহ যে মনিটরগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবেন। NVMe স্লট থাকবে, 2টা র্যাম ব্যবহার করা যাবে। ইনটেক একটা মাদারবোর্ড, সম্পূর্ণ নতুন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন 61 সিরিজের এই মাদারবোর্ডটিতে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, এটি হাইপার ব্র্যান্ডের একটা কেসিং, চমৎকার একটা কেসিং থাকবে, যেখানে কিন্তু সামনে আপনারা 2টি ফ্যান পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ লাইটিং RGB 2টা ফ্যান থাকবে। এবং এই কেসিং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি রেখেছি, যেটি কিন্তু জনপ্রিয় একটা পাওয়ার সাপ্লাই এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করি, এবং লং টাইম ইউজের জন্য কিন্তু এগুলো ভালো মানের পাওয়ার সাপ্লাই, এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। হয়তো আপনারা 1000 টাকার আশেপাশে এই পাওয়ার সাপ্লাইটি মার্কেটে পেয়ে যাবেন, আর 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। তো দর্শক, আমাদের প্রথম যে প্যাকেজটি, এই প্যাকেজটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়, যেখানে i5 3rd gen 8GB র্যাম এবং 128GB SSD দিয়ে সম্পূর্ণ সেটআপটি নিতে পারবেন। আর চাইলে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, চাইলে যে কোনো প্রোডাক্ট কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। আর মনিটর এবং কিবোর্ড মাউস আপনারা চাইলে অ্যাড করে নিতে পারবেন। আর এই প্যাকেজটি যারা আগামীকাল শুক্রবারের মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করবেন, তাদের জন্য কিন্তু এই ওয়াইফাই রিসিভারটি সম্পূর্ণ ফ্রি থাকছে। দর্শক, এরপর আমরা দ্বিতীয় প্যাকেজে চলে যাব। দ্বিতীয় প্যাকেজটি টুকটাক অ্যাডভান্স লেভেলের যারা কাজগুলো করতে চান, প্রফেশনাল লেভেলের যারা আছেন বা মার্কেট প্লেসে প্রফেশনাল ভাবে কাজ করতেছেন, তাদের জন্য Core i7 4th জেনারেশন দিয়ে মাত্র 12000 টাকায় এই প্যাকেজটি আমরা সাজিয়েছি, যেখানে Core i7 4th জেনারেশন প্রসেসর পাবেন,
4 কোর 8 থ্রেড 8 MB ক্যাশ, এবং এর পাশাপাশি আপনারা কিন্তু ইন্টেলের এইচডি 4600 মডেলের গ্রাফিক্স বিল্ট ইন পাবেন। যারা গ্রাফিক ডিজাইনের অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতেছেন, ফটোশপ, ইলাস্ট্রেটর মতো সফটওয়্যারগুলো দিয়ে, অ্যাডোবি ইনডিজাইনের মতো সফটওয়্যারগুলো দিয়ে আপনারা ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো যারা করতেছেন, তারা কিন্তু এ ধরনের কাজগুলো, কোডিং, প্রোগ্রামিং, সফটওয়্যার ডেভেলপমেন্টের যে কাজগুলো রয়েছে, এ ধরনের কাজগুলো কিন্তু আপনারা অনায়াসেই এই প্যাকেজটি নিলে করতে পারবেন। আর এই প্যাকেজটির দাম হচ্ছে মাত্র 12,000 টাকা, যেখানে Core i7 4th জেনারেশন একটা পাওয়ারফুল প্রসেসর থাকবে কম বাজেটের মধ্যে। আর এখানে এই প্রসেসরের পাশাপাশি আমরা 8 GB একটি র্যাম রেখেছি, হিটসিং সহ একটা গেমিং কোয়ালিটি র্যাম থাকবে, HyperX এর 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 8 GB এই র্যামে। আর এখানে আমরা যেহেতু i7 এর একটা প্যাকেজ, এখানে আমরা 128 এর পরিবর্তে 256 রাখার চেষ্টা করেছি, কারণ শুরুতেই 256 GB স্টোরেজ থাকলে আপনারা কিন্তু অনেক ভারী কাজগুলোও করতে পারবেন। 256 GB এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং সম্পূর্ণ ইনটেক নতুন এসএসডি। আর এখানে আমরা যেই মাদারবোর্ডটি রেখেছি, এখানে অ্যাটলাস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটি কিন্তু একদমই ইনটেক একটা মাদারবোর্ড, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড থাকবে। HDMI পোর্ট থাকবে এই মাদারবোর্ডে। এখন বর্তমানে নতুন যে মনিটরগুলো মার্কেটে পাওয়া যায়, প্রতিটি মনিটরে কিন্তু HDMI পোর্ট থাকে, আর HDMI পোর্ট ব্যবহার করলে কালার কোয়ালিটি ভালো পাওয়া যায়। আর HDMI পোর্টে কিন্তু অনেক সুবিধাও রয়েছে, তো আপনারা HDMI পোর্ট ব্যবহার করতে পারবেন। এই মাদারবোর্ডেও কিন্তু HDMI পোর্ট থাকছে। আর চাইলে পরবর্তীতে এই মাদারবোর্ডে কিন্তু আপনারা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, 2টি র্যাম অ্যাড করতে পারবেন, আর NVMe স্লট থাকছে, চাইলে পরবর্তীতে NVMe ব্যবহার করতে পারবেন। আর এই প্যাকেজের সাথেও আমরা হাই পাওয়ারের একটা কুলার ফ্যান রেখেছি, চাইলে বাজেট থাকলে আপনারা কিন্তু আরো ভালো কুলার নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। আর দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি, এই কেসিংটিও কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের একটা কেসিং, সামনে 2টি RGB ফ্যান রয়েছে এবং মেশ থাকবে। আর এই কেসিংটির সাদা ভার্সন রয়েছে, কেউ চাইলে সাদা ভার্সন নিতে পারবেন, হয়তোবা আপনার কিন্তু 50 থেকে 100 টাকা প্লাস করলেই আপনারা কিন্তু সাদা কেসিংটাও নিতে পারবেন। আর এই কেসিং এর সাথেও আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে ওভো ব্র্যান্ডের সেই জনপ্রিয় পাওয়ার সাপ্লাইটা রাখছি, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আর এই পাওয়ার সাপ্লাই সহ এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন মাত্র 12,000 টাকায়, Core i7 প্রসেসর দিয়ে, 8 GB এবং 256 GB স্টোরেজ দিয়ে। আর এই 12,000 টাকার প্যাকেজের সাথেও কিন্তু এই ওয়াইফাই রিসিভারটি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। আর অবশ্যই এই অফারটি নিতে হলে আপনাকে শুক্রবারের মধ্যে আসতে হবে। দর্শক, এরপরে আমরা চলে যাবো আমাদের তৃতীয় প্যাকেজে। যারা আর একটু অ্যাডভান্স লেভেলের বা আর একটু প্রফেশনাল লেভেলের কাজ করতে চান, গেমিং করতে চান বা ভিডিও এডিট করতে চান, তাদের জন্য মাত্র 20,500 টাকায় স্পেশাল প্রাইজে এই প্যাকেজটি দিচ্ছি। এবং এখানে কিন্তু আপনারা সাদা একটি কেসিং পাবেন, হোয়াইট একটা গেমিং মাদারবোর্ডও কিন্তু রয়েছে। আর এখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 8th জেনারেশনের একটা প্রসেসর, 6 কোর 6 থ্রেড 9 MB ক্যাশের একটা প্রসেসর থাকবে, 530 মডেলের গ্রাফিক্স বিল্ট ইন পাবেন, যেটা দিয়ে আপনারা কিন্তু গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন। যারা ফ্রি ফায়ার গেমস খেলতে যাচ্ছেন, তারা কিন্তু ফ্রি ফায়ার গেমস খেলতে পারবেন এই প্যাকেজটি নিলে, যেহেতু এটি Core i5 8th জেনারেশনের একটা প্যাকেজ। আর এই প্রসেসরও কিন্তু খোলা বা ট্রে প্রসেসর, এটাতেও কিন্তু 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, তবে আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই প্যাকেটটি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা ব্যবহার করছি। আর এখানে যেহেতু আমরা 8th জেনারেশনের একটা প্রসেসর রেখেছি, এখানে আমরা CPU কুলার হিসাবে RGB একটি লাইটিং কুলিং ফ্যান রেখেছি। এখানে কেসিং এর ভিতরে আপনারা 3টি কিন্তু ফ্যান পেয়ে যাচ্ছেন, এবং CPU কুলার হিসাবে আপনারা আরো একটি ফ্যান পাবেন, টোটাল 4টি ফ্যান কিন্তু পেয়ে যাচ্ছেন এই কেসিং এর সাথে। এবং এটি কিন্তু ভারী হিটসিং স্ক্রু সিস্টেমের একটি বড় কুলিং ফ্যান, যেটা কিন্তু সম্পূর্ণ লাইটিং RGB গেমিং কুলিং ফ্যানও বলতে পারেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা র্যাম হিসাবে অ্যাপাচারের নক্স সিরিজের একটা র্যাম রেখেছি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ অফিসিয়াল অথেন্টিক একটি প্রোডাক্ট থাকবে। আপনারা জানেন যে অ্যাপাচার কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এবং অ্যাপাচারের নক্স সিরিজের এই র্যামগুলো কিন্তু DDR4 3200 মেগাহার্টজের 8 GB র্যাম থাকবে। আর এটি কিন্তু লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন যে অ্যাপাচারের প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক হয়ে থাকে, এবং এটি কিন্তু মেড ইন তাইওয়ানের একটা র্যাম। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মেড ইন তাইওয়ান লেখা রয়েছে, গেমিং মেমোরি কিন্তু লেখা রয়েছে, ভালো মানের একটা র্যাম, অথেন্টিক এই র্যামটি পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে 3200 মেগাহার্টজের DDR4 8 GB এই র্যামে। আর এখানে আমরা স্টোরেজ হিসাবে 256 GB এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন 256 GB এই এসএসডিতে। আর এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, একটা গেমিং সিরিজের মাদারবোর্ড থাকবে, যেটা কিন্তু TSI ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, H311MBH প্রো মডেলের একটা মাদারবোর্ড, এবং গেমিং প্লাস লেখাই রয়েছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন 3 বছরের কিন্তু 3 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু চাইলে পরবর্তীতে 9th জেনারেশন পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। আমি যদি একটু ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করি, 2টি র্যাম স্লট কিন্তু রয়েছে, HDMI পোর্ট, VGA পোর্ট কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফিক্স কার্ড স্লট রয়েছে। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি, এটি ওভো ব্র্যান্ডের একটি ARGB এবং ইনফিনিটি ফ্যানের কেসিং।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু RGB লেখা রয়েছে। এই RGB লেখা যে বাটনটি রয়েছে এখান থেকে আপনি কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, বিভিন্ন কালারে আপনি কিন্তু কাস্টমাইজেশন করতে পারবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা 12 ব্র্যান্ডের। 12 একটা গেমিং সিরিজ বা গেমিং একটা ব্র্যান্ড, এবং এই 12 ব্র্যান্ডেরই কিন্তু পাওয়ার সাপ্লাইটি থাকবে 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। সম্পূর্ণ নতুন একটা পাওয়ার সাপ্লাই থাকবে, লং কেবল, বিগ ফ্যান এবং নতুন সার্কিট। আর নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই গুলো কিন্তু লং টাইম ইউজ করা যায়। আর এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন মাত্র 20,500 টাকার মধ্যে, যেটা কিন্তু Core i5 8 জেনারেশন গেমিং কেসিং দিয়ে। আর এই প্যাকেজটি পারচেস করলেও সাথে কিন্তু আপনারা এই ওয়াইফাই রিসিভারটি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। দর্শক, এরপরে আমরা চলে যাব Ryzen 5 5600G'র আরো একটি চমৎকার প্যাকেজে। এখানে আমরা অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করেছি। আপনি যখন অথেন্টিক এবং অফিসিয়াল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দিয়ে একটা পিসি বিল্ড করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই একটু বাজেট বেশি করতে হবে, কারণ আপনি লোকাল প্রোডাক্ট দিয়ে যেই পিসি বিল্ড করবেন তার থেকে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দিয়ে পিসি বিল্ড করলে পারফরমেন্স অনেক ভালো পাবেন, ওয়ারেন্টির দিক থেকে ভালো একটা সাপোর্ট পাবেন এবং নিশ্চিন্তে আপনি কিন্তু পিসিটি ব্যবহার করতে পারবেন। আর তেমনই প্রোডাক্টগুলো দিয়েই আমরা কিন্তু আজকের এই প্যাকেজটি রেডি করেছি, যেখানে Ryzen 5 5600G প্রসেসর থাকবে, 6 কোর 12 থ্রেড 16 MB ক্যাশ থাকবে, বিল্ট ইন গ্রাফিক্স থাকবে, 2GB এর কাছাকাছি গ্রাফিক্সের পারফরমেন্স পেয়ে যাবেন এবং 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এই প্রসেসর দিয়ে আপনারা গ্রাফিক্স কার্ড ছাড়া অনেক গেমস খেলতে পারবেন, এর পাশাপাশি ভিডিও এডিট করতে পারবেন। প্রফেশনাল হতে গেলে বা আরো অ্যাডভান্স কাজগুলো করার জন্য আপনারা চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারেন, তবে গ্রাফিক্স কার্ড শুরুর দিকে কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে না, আপনারা চাইলে পরে আপডেট করতে পারবেন। আর এই প্রসেসরে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি দেখতে পাচ্ছেন, আমি শুরুতেই বলেছি যে এই মাদারবোর্ডগুলো থাকবে সম্পূর্ণ অথেন্টিক অফিসিয়াল মাদারবোর্ড। স্মার্টের লোগো রয়েছে, গিগাবাইটের মাদারবোর্ড এবং সম্পূর্ণ ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, গিগাবাইটের সিল কিন্তু রয়েছে। আর এই মাদারবোর্ডটিতে চাইলে কিন্তু AM4 সকেটের যে প্রসেসরগুলো রয়েছে Ryzen 5 5600G, GT, Ryzen 7 5700G, X এ ধরনের AM4 সকেটের প্রসেসরগুলো ব্যবহার করতে পারবেন। 2টি র্যাম স্লট রয়েছে এই মাদারবোর্ডে। আর এখানে যদি আমি ব্যাকসাইড থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন HDMI পোর্ট থাকবে, VGA পোর্ট থাকবে, গ্রাফিক্স কার্ড স্লট রয়েছে এবং সব ধরনের আপডেট ফিচারগুলো কিন্তু আপনারা এই 450 সিরিজের এই মাদারবোর্ডটিতে পেয়ে যাবেন। কেউ চাইলে MSI এর অফিসিয়াল যে মাদারবোর্ডটি রয়েছে সেই মাদারবোর্ডটিও কিন্তু এই প্যাকেজের সাথে চেঞ্জ করে নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু থাকবে। আর দর্শক, এখানে আমরা যে র্যামটি রেখেছি এখানে দেখতে পাচ্ছেন টিম গ্রুপের একটা র্যাম থাকবে, হিটসিং সহ গেমিং র্যাম, ভোলকান জেড সিরিজের একটা র্যাম। এখানে কিন্তু লেখাই রয়েছে DDR4 3200 মেগাহার্টজ এর ভোলকান জেড সিরিজের গেমিং র্যাম এবং সম্পূর্ণ মেড ইন তাইওয়ানের একটা র্যাম এবং লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। টিম মানেই তাইওয়ান, টিম মানেই কিন্তু লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এই র্যামগুলোতে 3200 মেগাহার্টজ গেমিং র্যাম আর 8GB র্যাম থাকবে আর 256GB NVMe থাকবে। এটিও কিন্তু টিমের একটা অফিসিয়াল প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন 5 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে লেখা এবং এটিও কিন্তু 100% তাইওয়ানের একটা জেনুইন প্রোডাক্ট। 256GB টিম গ্রুপের থাকবে, 8GB থাকবে টিম গ্রুপের এবং অফিসিয়াল একটা গিগাবাইটের মাদারবোর্ড থাকবে MK সিরিজের। আর দর্শক, এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, যেহেতু রাইজেনের প্যাকেজ, এখানে আমরা 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা কিন্তু 12 ব্র্যান্ডের 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। লং কেবল, বিগ ফ্যান এবং নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে। বেস্ট কোয়ালিটিফুল একটা পাওয়ার সাপ্লাই আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। আর এখানে যে কেসিংটি থাকবে এই কেসিংটি কিন্তু ARGB ইনফিনিটি ফ্যানের একটা কেসিং, যেখানে নিচে 2টি ফ্যান, পিছনে একটা ফ্যান, 2 সাইডে গ্লাস, চমৎকার একটা কেসিং। কেউ চাইলে এই কেসিংটি সিঙ্গেল নিয়ে পারচেস করতে পারবেন। 2600 থেকে 2700 টাকার মধ্যে এই কেসিংটি আমাদের কাছ থেকে আপনারা কিন্তু পারচেস করে নিতে পারবেন, কালার কাস্টমাইজেশন করতে পারবেন। তো দর্শক, আমাদের সর্বশেষ যে প্যাকেজটি Ryzen 5 5600G প্রসেসর দিয়ে এই প্যাকেজটি নিতে পারবেন অফিসিয়াল প্রোডাক্টগুলো দিয়ে মাত্র 30,500 টাকায়। কেউ যদি আনঅফিসিয়াল বা লোকাল প্রোডাক্টগুলো দিয়ে নেন সেক্ষেত্রে হয়তো বা আপনারা 30 থেকে 29 থেকে 30-এর মধ্যেও কিন্তু এই প্যাকেজটি বিল্ড করতে পারবেন। তবে আমরা চেষ্টা করেছি আপনি একটা প্যাকেজ বিল্ড করবেন, 30,000 টাকা যদি খরচ করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু আরো 500 টাকা অ্যাড করতে পারবেন। আর আমরা চাই যে আপনি ভালো প্রোডাক্ট নেন, দীর্ঘদিন ব্যবহার করেন, নিশ্চিন্তে ব্যবহার করেন। আর এই প্যাকেজটির সাথেও কিন্তু আপনারা এই ওয়াইফাই রিসিভারটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকার প্যাকেজের সাথে। এখান থেকে যে কোনো একটি প্যাকেজ যদি আপনারা পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা চাইলে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।